তুষারপাতে বিপর্যস্ত যুক্তরাষ্ট্রের উত্তর পূর্বাঞ্চল। দুর্ভোগের শিকার ৬ কোটির বেশি মানুষ। ৪ ফুট পর্যন্ত পুরো বরফের আস্তর নিউ ইয়র্ক, পেনসিলভেনিয়ার। নিউ ইয়র্কের ১৮ কাউন্টিতে জারি রয়েছে সতর্কতা। ব্যাপকভাবে ব্যাহত যোগাযোগ ব্যবস্থা। হতাহত না হলেও শুক্রবার ৬ শতাধিক গাড়ি দুর্ঘটনার কথা জানিয়েছে নিউ ইয়র্ক প্রশাসন। প্রতি ঘন্টায় পুরো হচ্ছে বরফের আস্তর, থেমে থেমে চলছে তুষারপাত। উত্তর পূর্বাঞ্চলের বেশিরভাগ এলাকায় তাপমাত্রা হিমাঙ্কের নিচে। নিউ ইয়র্ক, বোস্টন, পেনসিলভানিয়ায় বিপর্যস্ত জনজীবন। সবচেয়ে বাজে অবস্থা দেখছি এবার। এখানে প্রায় ৪০ বছর ধরে আছি, এমনটা আর কখনো দেখিনি। জানি না এত বরফ কি করব। গত কয়েক বছর শীত বেশ সহনীয় ছিল, এবছর এমন পরিস্থিতি ভাবাই যায় না। ৫৮ বছরের কেভিন ক্রিসেন গাড়িতে আটকা পড়েছিলেন ৪ ফুট বরফের নিচে। ৯১১-এ কল করে সাহায্য চাওয়ার ১০ ঘন্টা পর উদ্ধার হন। লাগাতার তুষারপাতে বাড়ছে এ ধরনের দুর্ঘটনা, তাই নাগরিকদের রাজপথে বের না হবার পরামর্শ প্রশাসনের। শুক্রবার দুর্যোগপূর্ণ এলাকায় বাতিল হয়েছে ১৫০০-এর বেশি ফ্লাইট। ২,০০০-এরও বেশি বরফ সরানোর গাড়ি প্রস্তুত আছে। বিভিন্ন রাস্তায় কাজ করছে এগুলো, তবে ঝুঁকিপূর্ণ আবহাওয়ায় কাজ কঠিন করে তুলেছে। এখনকার পরিস্থিতিতে জনসাধারণের রাস্তায় বের না হওয়াটাই নিরাপদ। দুর্যোগপূর্ণ আবহাওয়াতেও ছুটির আমেজে অনেকে। স্কি, স্নোম্যান তৈরি সহ খেলাধুলায় ব্যস্ত শিশুরা। আনন্দে মেতে আছে বড়রাও। ডরথি দাস্ট্রিন, যমুনা নিউজ।